আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 455তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ 455তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিবাকে দেখা যাবে দিবা প্রচণ্ড পরিমাণে রুহির প্রতি রেগে যাবে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন রুহি ভুল বুঝে দিবাকে অনেক ধরনের অপমানজনক এবং বাজে বাজে কথা তুলেছে। এবার দিবার চরিত্র নিয়ে কথা তুলেছে রুহি, আর এই ব্যাপারগুলো দিবা কিছুতেই মেনে নিতে পারবে না। তাই দিবা সিদ্ধান্ত নেবে যে আজ থেকে দিবা আর রুহিদের বাড়িতে থাকবে না। আর অন্যদিকে এবার উগান্ডাকে দেখা যাবে উগান্ডার সময় খুবই খারাপ যাবে আগামী পর্বে। উগান্ডাকে সবাই ভুল বুঝতে শুরু করবে। গ্রামের যারা রয়েছে সবাই ভাবে যে উগান্ডা বিশ্বাসের ঘরে চুরি করেছে। কারণ রুহির যে ফুপু রয়েছে সেই ফুপু বিশ্বাস করে রুহিকে উগান্ডার সাথে চলতে দিয়েছিল, কিন্তু সেই বিশ্বাসের ঘরে চুরি করা হয়েছে উগান্ডা। আর এর জন্যই উগান্ডাকে কেউই দেখতে পারবে না। আর এইসব নিয়ে উগান্ডার যখন মন খারাপ থাকবে তখন আব্বা চেয়ারম্যানকে দেখা যাবে উগান্ডাকে ফোন করতে। তখন উগান্ডা ফোন রিসিভ করবে। তখন আব্বা চেয়ারম্যান ভালো মন্দ কিছু জিজ্ঞাসা না করেই উগান্ডাকে বলবে, তুই দিবাকে নিয়ে কেন থানায় গিয়েছিলি? আর এই কথা শুনে, অর্থাৎ আব্বা চেয়ারম্যানের কথা শুনে উগান্ডা বেশি রেগে যাবে। উগান্ডা বলবে, আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান বলবে, এখানে ডিস্কোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ব্যাপারটি নিয়ে যদি থানায় যেতে হয় তাহলে এখানে ডিস্কোর ভাই যাবে। এখানে তুই দিবাকে নিয়ে থানায় কেন যেতে গেলি? আর এই কথা শুনে উগান্ডা বলবে, এটা হচ্ছে আমার পার্সোনাল ব্যাপার, দয়া করে আমার পার্সোনাল ব্যাপারে আপনি নাক গলাতে আসবেন না। আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান প্রচণ্ড পরিমাণে উগান্ডার প্রতি ক্ষেপে যাবে। উগান্ডাকে বলবে, তুই কি বলছিস? তুই কি ভালো করে চিন্তা ভাবনা করে তারপর বলছিস? তখন উগান্ডা বলবে, হ্যাঁ আমি চিন্তা ভাবনা করে তারপরে বলছি। কারণ দিবা হচ্ছে এখানের চেয়ারম্যান। চেয়ারম্যান মানে সে জনগণের প্রত্যেকটা মানুষের কাছে সমান। আর এখানে আপনি কথা বলতে পারতেন যদি আপনার ওয়াইফকে আমি কিছু বলতাম, অথবা তার সাথে আমি চলতাম, তাকে যদি আমি জোর করে আমাদের বাড়িতে নিয়ে আসতাম, সেখানে আপনি অনেক কথা তুলতে পারতেন। কিন্তু এখানে চেয়ারম্যানকে নিয়ে আমি যা করি না কেন এই ব্যাপার নিয়ে আপনি একটা কথাও তুলতে পারবেন না, কারণ ওর প্রতি আপনার কোনো অধিকার নাই। আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান আরও বেশি রেগে যাবে। আব্বা চেয়ারম্যান বলবে, তুই কাকে কি বলছিস? এই দিবা যে চেয়ারম্যান হয়েছে এর পিছনে কার প্রতিভা রয়েছে, এর পিছনে কার ভূমিকা রয়েছে, তুই কি এসব জানিস? তখন উগান্ডা বলবে, হ্যাঁ আমি এসব খুব ভালো করেই জানি। এই বলে ফোনটি কেটে দিবে উগান্ডা। বকুলপুর সিজন 2 এর 455তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 15 তারিখ, অর্থাৎ 15ই জুলাই শনিবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।